বৃষ্টিহীন আষাঢ়, প্রকৃতি সবুজ নির্বাসিত, আকাশ নির্মেঘ, ঊর্ধ্বশ্বাস ছুটন্ত জীবনে অবকাশ ঠিকানাহীন। দহনক্লান্ত মন একটু সজলতার জন্য যখন কাঙাল, প্রয়োজনের বেড়াজালে আটকে ক্রমশ ক্ষীণ হয়ে আসা জীবনী শক্তি যখন একটু মুক্তির আকাশ খোঁজে, তখন আপনাকেই মনে পড়ে কবি। আপনার রেখে যাওয়া জীবন কাঠির ছোঁয়ায় আজও বিষণ্ণ মন জাগে। ঘনিয়ে আসা আঁধার পাড়ি দেয় কোন নিরুদ্দেশে। প্রতিদিনের চেনা ঘর কি জাদুতে অচিন হয়ে ওঠে। বলবো না না ছাড়ে।
টেবিলের ওপর রাখা শান্তিনিকেতন গ্রন্থটিতে চোখ পড়ল। হাতে নিয়ে খুলতেই যে পাতাটি সামনে এলো, দেখি সেখানে আপনি লিখছেন, আমি যেখানে শুই সেই ঘরের পাশের একটি জানালা খোলা। ভোরবেলা, তখনও অন্ধকার দূর হয়নি। সেই অন্ধকারের মধ্যে চোখ মেলে দেখি প্রভাতের শুকতারাটি আমার মুখের দিকে চেয়ে আছে। ওর মধ্যে শাশ্বত কালের একটি অগ্নিময় স্বাক্ষর আছে। ওই শিখাটি আমাদের পিতা পিতামহেরা দেখেছিলেন, আবার আমাদের পরেও যারা এই পৃথিবীতে আসবে তারাও ওটিকে এমনি উজ্জ্বল দেখবে। এই তারাটিকে দেখে প্রথমে আমার মনে একটা বৈরাগ্যের ভাব এলো। মনে হলো আমি কত ছোট। এই তারার মধ্যে যুগ যুগান্তরের যে পরিচয় দীপ্যমান হয়ে আছে, তার তুলনায় আমার জীবন কি অকিঞ্চিতকর। প্রথম যুগের উদয় দিগঙ্গনে, প্রথম দিনের উষা নেমে এলো যবে, প্রকাশ
যখন ভাবছি, ঠিক সেই সময় দেখলাম পাশের ঘরে আমার শয্যার শিয়রে প্রদীপের আলো জ্বলছে। এ হলো আমার সংসারের আলো। এই প্রদীপের শিখাকে যদি ছোট করে দেখি তাহলে অত্যন্ত ক্ষুদ্র, কিন্তু একে সত্য করে দেখলে দেখব এরও অন্ত পাওয়া যাচ্ছে না। মানুষের ঘরে এই প্রদীপটি জ্বলবে বলে কত কাল ধরে তার আয়োজন হয়েছে, কত কালের কত মানুষের ভালোবাসা, কত উৎসবের মধুর স্মৃতি এই আলোর শিখাটির মধ্যে বিজড়িত হয়ে রয়েছে। কত বেদনা, কত রোগশয্যার রাতে এই শিখাটি কম্পিতভাবে জ্বলে এসেছে। আয়তনে যদিও এই শিখাটি শুকতারাটির চেয়ে ঢের ছোট, কিন্তু গভীরতায় এ কোনো গ্রহ তারকার চেয়ে কম নয়। সুখহীন নিষেধে পরাধীন হয়ে, সুখহীন নিষেধে পরাধীন হয়ে ভ্রমেছ দিন প্রাণে সতত হায় ভাবনা শত শত নিয়ত ভীত পীড়িত শিরোনত কত অপমানে সুখহীন নিষেধে পরা
বারান্দার কোণে পূবে মুখ করে এসে বসলাম। অন্য দিন পূর্বের বর্ণচ্ছটা দেখে মনে হয়েছে যেন দেবতার তপের ক্ষেত্রে যোগাগ্নি জ্বলে উঠেছে। কিন্তু আজ দেখলাম পূর্ব আকাশের সীমান্তে গাছগুলির ঠিক মাথার উপরে মেঘের আবরণ পড়েছে, আর তারই মধ্যে প্রভাতের আলোকের বর্ণচ্ছটা তালের পাতার মতো চারিদিকে বিভক্ত হয়ে ছড়িয়ে পড়েছে। মেঘের ভিতরের এই যে আলোকের বাণী, সে আজ কি বললে? সে বললে, আমিও ছোট নই, আমি এই বাষ্পরাশির মধ্যে আলোর খেলা। দেখতে দেখতে আমি মিলিয়ে যাব বটে, কিন্তু এই বিশ্ব জগতের মধ্যে যে আনন্দ ভরে রয়েছে, আমিও সেই আনন্দের সঙ্গে সুর মিলিয়ে উঠেছি। আমি এখনই মিলিয়ে যাব, তাতে ক্ষতি কি হলো? মুহূর্তের মধ্যে এই যে অনন্তের লীলা, এই তো আনন্দ। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মধ্যে তোমার প্রকাশ
আজ আছে কাল নেই, তাই বলে তাকে ছোট করে দেখলে চলবে না। একদল লোক আছেন যারা বাইরের এই ক্ষণস্থায়ী ভাবটি মানুষের মনে ফুটিয়ে তোলবার জন্য বলেছেন, জগৎ সংসারে যা কিছু রয়েছে তা সবই মায়া। কিন্তু এই কি ঠিক কথা? এই যে ভোরবেলা শিশির বিন্দু ঘাসের উপর পড়ে আছে, আকাশে ঘন মেঘ দেখা দেয়, প্রভাতে আলো ফুটে ওঠে, এ কি সব মিথ্যা? এই সমস্তকে অনিত্য বলে উড়িয়ে দিলে চলবে কেন? অনিত্যের পত্রপুট ভরে যে নিত্যের সুধা রয়েছে, তাই সকালে শিশির বিন্দু ধন্য, আলো মেঘের লীলা ধন্য। আমি যে আছি, আমিও কি এদেরই মতো সেই আনন্দটি আমার জীবনের মধ্যে পূর্ণ করে তুলব না? জগতে আনন্দ যোগে আমার নিমন্ত্রণ, ধন্য হলো ধন্য
কখন ধিক্কার দেব, যখন আমি সেই আনন্দের সুরে সুর মেলাতে পারলেন না, যখন আমার মধ্যেকার রিপুরা প্রবল হয়ে আনন্দের নিত্যকালের রূপটিকে আচ্ছন্ন করে দিলে। এই যে দেখছি, প্রভাত হতে না হতেই চারদিকে সব ফুল ফুটে উঠল। এরা অনন্তকে আত্মসমর্পণ করল। অসীম এদের গ্রহণ করেছেন, ক্ষণস্থায়ী বলে বর্জন করেননি। কিন্তু আমি যদি নিজের সুখ সুবিধার জন্যেই আয়োজন উপার্জন করে মারা যাই, তাহলে আমার মধ্যে মনুষ্যত্বের কোনো নিত্য রূপের তো পরিচয় দিতে পারলুম না। আমি অনন্তকে যা দিতে পারি তার বাহ্যরূপ ক্ষণিক হলেও তা থাকে। ক্ষণকালের পত্রপুটেও সে পূর্ণকে, নিত্যকে প্রকাশ করে। আমি তারে খুঁজে বেড়াই, যে রয় মনে, আমার মনে, আমার মনে। আমি তারে খুঁজে বেড়াই, সে আছে বলে আমার আকাশ জুড়ে
প্রকৃতিতে দেখছি কোনোদিন সকালে নির্মল আলোর বিকাশ, আবার কোনোদিন সকালে ঝোড়ো মেঘের ছায়া। সৃষ্টির একই রাগিণীতে এই দুই তান, দুইয়ের মধ্যে সৌন্দর্যের বিচিত্রতা। এদের খেলা চলছে চিরন্তনের বুকের উপর। দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। শক্তি ছুটে নৃত্য ওঠে, নিত্য নূতন সংঘাতে। দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। বাজে ফুলে বাজে কাঁটায়, আলো ছায়ার জোয়ার ভাটায়। বাজে ফুলে বাজে কাঁটায়, আলো ছায়ার জোয়ার ভাটায়। প্রাণের মাঝে ওই যে বাজে, প্রাণের মাঝে ওই যে বাজে, দুঃখে সুখে সংঘাতে। নিত্য নূতন সংঘাতে। দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। তালে তালে সাঁঝ সকালে রূপসাগরে ঢেউ লাগে। সাদা কালোর দ্বন্দ্বে যে ওই ছন্দে নানান রং জাগে। রূপসাগরে ঢেউ লাগে। তালে তালে সাঁঝ সকালে রূপসাগরে ঢেউ লাগে। সাদা কালোর দ্বন্দ্বে যে ওই ছন্দে নানান রং জাগে। রূপসাগরে ঢেউ লাগে। এই তালে তোর গান মেধেনে, কান্না হাসির তান সেধেনে। এই তালে তোর গান মেধেনে, কান্না হাসির তান সেধেনে। ডাক দিল সুর মরণ বাঁচন, ডাক দিল সুর মরণ বাঁচন। নাচন সভার ডঙ্কাতে। নিত্য নূতন সংঘাতে। দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দির আজে সদাই বাজে। প্রকৃতির মতো আমার সংসারের সমস্ত দুঃখ ক্ষতি মৃত্যুকেও যদি নিত্যকালের বুকের উপর সাজাতে পারি, আমার দুদিনের জীবনকে তার সমস্ত সুখ দুঃখ নিয়ে যদি ওই গ্রহচন্দ্র তারার মতো, এই ভোরবেলাকার শুকতারাটির মতো সম্পূর্ণ করে তুলতে পারি, তাহলে নিত্য স্বরূপের সঙ্গে
আমার মালা বদল হবে। সংসারের তীরে আমার এই ছোট ঘরে চিরকালের মানুষটির সঙ্গে দেখাশোনা হবে। এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু। তৃণের সারি তুলছে মাথা, তরুর শাখে শ্যামল পাতা। তৃণের সারি তুলছে মাথা, তরুর শাখে শ্যামল পাতা। আলোয় চরা ধেনু এরা ভিড় করেছে ফুলে ফলে। এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু। সকাল বেলা দূরে দূরে উড়ে ধুলি কোথায় ছোটে। আধার হলে সাজের সুরে ফিরে আনো আপন গোঠে। সকাল বেলা দূরে দূরে উড়ে ধুলি কোথায় ছোটে। আধার হলে সাজের সুরে ফিরে আনো আপন গোঠে। আশা তৃষা আমার যত ঘুরে বেড়ায় কোথায় কত। আশা তৃষা আমার যত ঘুরে বেড়ায় কোথায় কত। মোর জীবনের রাখালো গো, ডাক দেবে কি সন্ধ্যা হলে। এই তো তোমার আলোক ধেনু, সূর্য তারা দলে দলে, কোথায় বসে বাজাও বেনু, চড়াও মহাগগন তলে। এই তো তোমার আলোক ধেনু। শান্তিনিকেতন কি পরশ দিয়ে গেল জানি না। দহন বেলা শেষে যেন ধারা স্নানের অনুভূতি হলো। এভাবেই আপনাকে পাওয়া আর আপনার দেখানো আলোয় নিজেকে নতুন করে চেনা। আপনাকে জানা আমার ঘোরাবে না, আমার ঘোরা